In the year 1941, on 7th of August, a man died in Jorashanko, in the city of Kolkata. His mortal body was carried by millions of people to the burning ghat. His body was cremated. But no fire can engulf what he had left behind in the form of ideas, ideals, history, literature, and philosophy. The man was none other than Rabindranath Tagore, famously known as Bishwakobi Rabindranath Tagore. His writings, his speeches, his morals, and his teachings has the power to move us to the extremity, has the softness to cherish our emotions, and has the brightness as a lighthouse in the dark, stormy night. Mitali and friends presents Amar Mukti Aloe Aloe, a special presentation to commemorate the 90th death anniversary of Rabindranath Tagore. Amar Mukti Aloe. Okay.
धुलाए धुलाए घासे घासे आकाशे आमार मुक्ति आलो आलो। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান। নিত্য তোমার চিত্ত ভরিয়া স্মরণ করি, বিশ্ববিহীন বিজন বসিয়া বরণ করি, তুমি আছো মোর জীবন মরণ হরণ করি। তোমায় পাইনে কুল আপনা মাঝারে, আপনার প্রেম তাহারও পাইনে তুল। উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম, চাহিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন সম। অগাধ অপার উদাস দৃষ্টি নাহিক তাহার সীমা, তুমি যেন ওই আকাশ উদার, আমি যেন ওই অসীম পাতার, আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা। তুমি প্রশান্ত চিরনিশি দিন, আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার। যত দূর হেরি দিকি দিগন্তে, তুমি আমি একাকার, তুমি আমি একাকার। আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজো, সত্য সুন্দর আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজো, সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজো, সত্য সুন্দর গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করেছে পান করেছে স্নান অক্ষয় কিরণে। আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজো, সত্য সুন্দর। রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাহান। একথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধন মান, শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক, সম্রাটের ছিল এ সাধনা, রাজশক্তি বজ্র সুকঠিন সন্ধ্যা রক্ত রাগ সম তন্দ্রা তালে হয় হোক লীন, কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আস। শিরামুক্তা মানিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা, যাই যদি লুপ্ত হয়ে যা শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপর তলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল।
হায় রে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরিস বা চাহিবার নাই যে সময়, নাই নাই জীবনের খরস্রোতে ভাসিস সদাই, ভুবনের ঘাটে ঘাটে এক হাতে লাও বোঝা শূন্য করে দাও অন্য হাটে, দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তবকুঞ্জ বনে বসন্তের মাধবী মঞ্জরী যেই ক্ষণে দেয় ভুলি মালঞ্চের চঞ্চল অঞ্চল, বিদায় গধুরি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল, সময় যে নাই আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোর নবকুন্দরাজি, সাজাই দেহে মন্ত্রের অশ্রুভরা আনন্দের সাজি, হায় রে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়, হে সম্রাট তাই তব শঙ্কিত হৃদয়ে চেয়েছিল পরিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্যে ভুলায়, কণ্ঠে তার কি মালা দুলায় করিলে বরণ, রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে, রহে না যে বিলাপের অবকাশ বারো মাস তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিবে কঠিন বন্ধনে, জ্যোৎস্নারাতে নিবৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে, প্রেমের করুণ কমলতা কুটিরতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাশানে, হে সম্রাট কবি এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছে অলক্ষের পানে, যেথা তব বিরহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন জামেরীর লাবণ্য বিলাসে, ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে দ্বার ফিরে ফিরে, তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা এই বার্তা নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া, চলে গেছো তুমি আজ মহারাজ রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে সিংহাসন গেছে টুটে, তব সৈন্যদল যাদের চরণ ভরে ধরণি করিত তরমর তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পরে, মন্দিরা গাহে না গান যমুনা কল্লোর সাথে নহবত মিলায় না তান, তব পুর সুন্দরীর নূপুর নিকন ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে চিল্লিশ্বরে কাদায় নিশার গমন, তবুও তোমার দূত অমনি শ্রান্তি ক্লান্তিহীন তুচ্ছ করি রাজ্য ভাঙা করা তুচ্ছ করি জীবন মৃত্যুর উঠা পড়া, যুগে যুগান্তরে কহিতেছে এক ঈশ্বরে চিরবিরহীর বাণী দিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া, মিথ্যা কথা কে বলে যে ভুলো নাই, কে বলে যে ভুলো নাই স্মৃতির পিঞ্জর দ্বার, অতীত চির অন্ত অন্ধকার আজিও হৃদয় তব রেখেছে বাঁধিয়া, বিস্মৃতির মুক্তি পথ দিয়া আজিও সে হয়নি বাহির, সমাধি মন্দির এক ঠাই রহে চিরস্থির ধরার ধুলায় থাকি, স্মরণের আবরণে মরণের যত্নে রাখে ঢাকি, জীবনের কে রাখিতে পারে আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তার নিমন্ত্রণ লোকে লোকে নব নব উর্বা চলে আলোকে আলোকে, স্মরণের গ্রন্থি টুটে সেজি যায় ছুটে বিশ্বপথে বন্ধন বিহীন, মহারাজ কোনো মহারাজা কোনো দিন পারে নাই তোমারে ধরিতে, সমুদ্র স্তনিত পৃথ্বী হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে, তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে
মৃৎপাত্রের মতো যাও ফেলে। তোমার কীর্তির যে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফিরিয়ে যায় কীর্তিরে তোমার বারম্বার। তাই চিহ্ন তব পড়ে আছে তুমি হেথা নাই, যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায় ধরেছে তব পায়ে, দিয়েছ তা ধুলিরে ফিরায়। সেই তব পশ্চাতের পদধূলি পরে তব চিত্ত হতে বায়ু ভরে, কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছো দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্বর পানে, কহিছে গম্ভীর গানে, যত দূর চাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না রাজ্য, তারে ছাড়ি দিল পথ, রুধির না সমুদ্র পর্বত, আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের পানে প্রভাতের সিংহ দ্বার পানে। তাই স্মৃতিভারে আমি পড়ে আছি, ভার মুক্ত সে এখানে নাই। এই মোর শেষ নিবেদন, সকল ক্ষীণতা মম কর ছেদন, দৃঢ় বলে অন্তরের অন্তর হইতে প্রভু মোর, বীর্য দেহ সুখের সহিতে সুখের কঠিন করি, বীর্য দেহ দুঃখে যাহে দুঃখ আপনারে শান্ত স্মিত মুখে পারে উপেক্ষিতে, ভক্তিরে বীর্য দেহ কর্মে যাহে হয় সে সফল, প্রীতি স্নেহ পূর্ণ উঠে ফুটি, বীর্য দেহ ক্ষুদ্র জনে না করি দেহীন জ্ঞান, বলের চরণে না লুটিতে, বীর্য দেহ চিত্তের একাকি প্রত্যহের তুচ্ছতার ঊর্ধ্বে দিতে রাখি, বীর্য দেহ তোমার চরণে পাতিশির, অহর্নিশি আপনারে রাখিবার স্থির। Thank you.
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে ধরায় যখন দাও না ধরা হৃদয় তখন তোমায় ভরা ধরায় যখন দাও না ধরা হৃদয় তখন চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে তোমায় নিয়ে খেলেছিলেম খেলা ঘরেতে চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে।